কোথায় যাব বলছো? আমার আপু কাছে আপু আর কি, চাচা তো বোন, বাট অ্যাকচুয়ালি চাচা তো বোন না, কিন্তু আমার আপন বোনের চেয়েও খুব ক্লোজ, মানে একদম রক্তের সম্পর্কের বোনের মতো। ওনার বাসায় গেলাম, একটু বেড়াতে আসলাম। কেন ওনার বাসায় যাব কেন? আমি তুমি গিয়ে গল্প করবো। গল্প করতে কারো বাসায় যেতে হয়? আর আপু এবার কি মনে করবে? আপু বলতে কি মনে করবে, আপু বাসাতেই থাকবে না। আসলে হয়েছে কি, আপুর কোন বান্ধবী নাকি কার জন্যই বিয়ে হচ্ছে, তো 7-8 দিনের জন্য ওখানে যাবে। ওখানে গেলে আপু বাসা থাকবে না, আর বাসায় কেউ নাই মানে কি, আসলাম ভাই থাকবে। আসলাম ভাইকে তো চিনো না, আমার দুলা ভাই, মানে রাত্রে কোন হাজবেন্ড। হ্যাঁ, ওই যে তোমার সিনিয়র বস যেতে না? আরে সিনিয়র বস মানে উনি তো আসলে আমার দুলা ভাই, অফিসের মধ্যে খালি এমনি মাঝে মাঝে একটু বস টস ডাকি আর কি, এমনিতে কিন্তু খুব বন্ধু বন্ধু সম্পর্ক আমাদের। তো খালি বাসায় গিয়ে আমরা দুজন কি করব? কি করবো আমরা, কি করতে পারি তুমি বলো? আমরা বাসায় যাওয়ার আগে একটু ফুটবল কিনে নিয়ে যাবো। বাসার ভিতর আমি তোমাকে বল পাস করবো গোল দেওয়ার জন্য, তুমি খেয়াল করবা বলটা যাতে গোলের ভিতর না ঢুকে, হ্যাঁ তুমি বলটা ঠেকাবা। না না বাবা, আমি কোনো খালি বাসায় যাব না, ভয় লাগে। তুমি আমার খালি বাসায় করতেছো না? হ্যাঁ, আমরা কি বাসায় থাকবো না? আমরা কি মানুষ না? সত্যি করে বলো, তুমি কি মনে করছো আমার কোনো মানে মতলব টতলব আছে এসব কিছু মনে করতেছো তুমি? তুমি এটাই মনে করছো না? ছি ছি জেনে ছি। তুমি আমাকে ভুল বুঝতেছো জান, ইউ গেটিং মি রং। আমি তোমাকে যে বাইরে নিয়ে ঠিক মতো মনে কথা বলবো সেগুলো পারি না, ডিপলি তোমার চোখের দিকে তাকায় থাকতে পারি না, তোমার হাতটা ঠিক মতো ধরতে পারি না, কি কথা বলবো তোমার সাথে বলো, মানুষ তোমার দিকে তাকায় থাকে, প্রাইভেসি পাই না। আমি কি মনে করছিলাম আর তুমি তুমি কান্না করছো কেন বাবু? ঠিক আছে শুনো, আমরা যাবো, ওকে? তুমি আমার হাতও ধরো, হাগও দিও, খুশি? ঠিক আছে। শুনো, বেশিক্ষণ থাকতে পারবো না কিন্তু। আমি একটা ক্লাস মিস দিব, 1.5 ঘন্টা থাকতে পারবো, ঠিক আছে? দেখুন দেখ না হয়ে যাবে। মানে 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 1.5 ঘন্টা তো গল্প রিপিট করছে দিদিবার, মানুষ দেখবে কি গল্প করবে, এত ঘন্টা হয়ে যাবে, গল্প সব শেষ হয়ে যাবে, সমস্যা নেই। ওকে জান, বাই। হ্যালো, তোমার এই অসহযোগিতার কারণে আমার প্রেমের সেতুটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। ভেঙে গেলে আমার কি, যাক ভেঙে, তোমার প্রেম রক্ষা করার জন্য কি আমি আমার সংসার ভাঙবো না? এরকম পাষাণদের মতো কথা কেন বললো দুলা ভাই, বলো তো আমাকে একটু। আমাকে কালকে এমনিতে না শুক্রবার, একটু তো আসতেই পারি, আমি তো তোমার শালা, শালা হয়ে কি দুলা ভাইয়ের বাসায় আসতে পারি না? এত দূর অধিকার তো আমার আছেই। ঠিক আছে, আসো, অসুবিধা কি, চলে আসো। আমি শুধু তোমার আমাকে একটু বলবো যে তোমার ভাই গার্লফ্রেন্ড নিয়ে আসতে চাচ্ছিল। কি কি বলতেছো এগুলো তুমি? না কি বলতেছো এগুলো তুমি? তুমি আপুকে বলতে পারবে না, খবরটা তুমি আপুকে বলো, আপু আমাকে পিটাই পিটাই সোজা করে ফেলবে, জবাই করবে, হত্যা করে ফেলবে আমাকে। তারপর তো আপুকে গিয়ে সব বলে দিবে। তুমি জানো না এগুলো কিছু, তুমি তো আপুকে খুব ভালো করেছিল। আপুকে বলা লাগবে না। শুনো, আমার তোমার কাছ থেকে কোনো সাহায্যের হাত লাগবে না। আসলে কি জানো, একটা ম্যারিড মানুষ কখনোই বুঝবে না একটা ব্যাচেলারের জীবনে কতটুকু কষ্ট। খালি একটা কথা মনে রাখো দুলা ভাই, তুমিও একদিন ব্যাচেলার ছিলা, আর সেই সময়টাতে তোমারও কোনো না কোনো এক দুলা ভাই তোমার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। দুলা ভাই রাখো তোমার সাহায্য, তোমাকে সেই হাত আমার লাগবে না, রাখি। ম্যারিড হয়ে যাও, তাহলে তো মানে কিন্তু শোনো, আগেই মনে করায় দিই, শুধু হাগ, আর হাগ কিন্তু একবার। ও